আসসালামু আলাইকুম দর্শক, দেখুন ভয়াবহ একটি দুর্ঘটনা। দুটি গাড়ি একসাথে খাদে পড়ে গেছে। আর এই দুর্ঘটনাটা ঘটেছে প্রতিযোগিতামূলক গাড়ি চালাতে গিয়ে, অর্থাৎ একজন আরেকজনকে ওভার স্পিডে যখন গাড়ি ওভারটেক করে, তখন একজন আরেকজনকেও ওভারটেক করতে দিচ্ছিল না, সেও তার ওভারটেকের পরিস্থিতি এবং গতি দেখে সেও গতি বাড়িয়ে দেয় ওভারটেক যেন করতে না পারে, অর্থাৎ দুজনের ভিতরে একটা রেস পাল্লাপাল্লির ভাব চলে আসে। ঠিক এমতো অবস্থায় তাদের গাড়ি যে চালক রয়েছিলেন, তারা একসময় গাড়ি যখন নিয়ন্ত্রণে বাইরে চলে যায় তখন এই দুর্ঘটনাটি ঘটে। কিন্তু এই যে আমাদের সমস্ত চালক ভাইদের প্রতি একটি মেসেজ দিতে চাই। দেখুন, এভাবে পাল্লাপাল্লি করে রেসমূলক প্রতিযোগিতামূলক গাড়ি না চালানোটাই ভালো। কারণ ভাই, একটা জিনিস মনে রাখতে হবে যে আপনার পরিবার পরিজন স্ত্রী সন্তান সবাই কিন্তু বাড়িতে আছে। আবার আল্লাহ সহি সালামত সুস্থভাবে যেন আপনার স্ত্রী সন্তান পরিবার পরিজনের কাছে আবার আল্লাহ নিয়ে যায়, সেভাবে আপনাদের কর্মস্থলে আসতে হবে। এই যে দেখুন কি একটা ভয়াবহ দুর্ঘটনা। ইস, দুটি চালক ভাই এমনভাবে মানে প্রতিযোগিতামূলকভাবে গাড়ি চালাইছে তারা, যেখানে গাড়ি এক পর্যায়ে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। কি এক অবস্থা দেখেন, দুটি গাড়ি একসাথে, একটি ট্রাক আর একটি হচ্ছে কভার ভ্যান। এই যে দেখতে পাচ্ছেন যে উল্টে যেটা আছে, গাড়িটা উল্টানো, এটা হচ্ছে আপনার কভার ভ্যান। আর যেটা এই কি বলে দাঁড়া অবস্থা আছে সেটা হচ্ছে ট্রাক। যাক, সবাইকে বলবো যে যাই হোক, দোষ কারো বেশি হয়তো বা কম আছে, কিন্তু আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাদেরকে সুস্থভাবে আবার কর্মস্থলে ফিরিয়ে আনে। আমরা এখানে জানতে পেরেছি কারো সেরকম কোনো নিহতর কোনো অবস্থা হয়নি, আহত হয়েছে। এখানে তারা এখন হাসপাতালে আছে। আল্লাহর কাছে দোয়া করি এবং সবাই দোয়া করেন যেন আল্লাহ তাদেরকে সুস্থ করে দেন, আবার যেন কাজে আল্লাহ ফিরিয়ে দেন। আমিন। এবং যদি এই ভিডিওটি কোনো চালক ভাই দেখে থাকেন তাহলে অবশ্যই ভাই একটা অনুরোধ থাকলো যে আপনারা এই প্রতিযোগিতামূলক যে গাড়ি এটা চালানো পরিহার করুন। ভাই, একজন যদি আগে যেতেছে আগে যেতে দিন, তাহলে কি হয়েছে, কোনো বড় ধরনের লস না। কিন্তু দেখা গেছে মাথা গরম, এটা তখন দুর্ঘটনার হতেই হয়। একটি কথা আছে যে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। সুতরাং একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না যেন আমাদের জীবনে না আসে, আল্লাহ আমাদেরকে সেভাবে চলার তৌফিক দান করেন। কি একটা ভয়াবহ পরিস্থিতি দেখুন, একটি গাড়ি আর একটা সঙ্গে দুটি গাড়ির মাথা দেখেন, দেখেন এই বাচ্চাটা যেখানে তেল নিচ্ছে, দুটি গাড়ির মাথা একসাথে, এই যে দুটি গাড়ির চাকার সিস্টেমটা একদিকে দেখা যাচ্ছে, দুটি গাড়ির যে মাথা সব একই দিকে। যাক, সবাই দোয়া করুন।